হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ তোমাদের দেখাবো আমার ইউনিভার্সিটি। লেটস গো। আমার বাড়ি থেকে ইউনিভার্সিটি হলো 72 কিলোমিটার। এই 72 কিলোমিটার রাস্তা স্কুটিতে যাওয়ার আইডিয়া ছিল আমার হাজব্যান্ডের। এই 72 কিলোমিটার রাস্তা যেতে যেতে আই রিয়েলাইজ যে আগে যখন বাই রোড কোথাও যেতাম তখন রাস্তার ধারে প্রচুর বড় বড় গাছ দেখতাম, যেটা এখন আর দেখতে পাই না। হয়তো এটাই একটা মেইন রিজন আমাদের এই এনভায়রনমেন্টের চেঞ্জের। সো আই থট আ নিউ আইডিয়া। আমরা তো অনেক ফ্রুটস খাই, লাইক আম, জাম, লিচু, যার সিডসগুলো আমরা ফেলে দিই। হোয়াই নট টু ইউজ দেম? আমরা ওগুলো ফেলে না দিই, যদি আমাদের কাছে রাখি, ওয়াশ করে, ড্রাই করে, আর এই নেক্সট টাইম যখন কখন ট্রাভেল করবো বাইকার, তখন যদি ওগুলো রাস্তার ধারে ছড়িয়ে দিই, তাহলে ওগুলো থেকে ন্যাচারালি বড় বড় ট্রিজ হবে, আর সেটা আমাদের এনভায়রনমেন্টকে ইন আ গুড ওয়ে হেল্প করবে চেঞ্জ করতে। সো এই আইডিয়াটা তো নেক্সট টাইম আমি ইউজ করব, তোমরাও ইমপ্লিমেন্ট করে দেখো কি রেজাল্ট হয়।